ব্রহ্মার সভায় গিয়া নারদয়াপনে এই গুণ গায়েন তুম্বুরু বিনাশনে। ব্রহ্মাদি বিহল এই যশের শ্রবণে ইহা গায় নারদ পূজিত সর্বস্থানে। কহিলাম এই কিছু অনন্ত প্রভাব, হেন প্রভু নিত্যানন্দে করো অনুরাগ। সংসারের পার হই ভক্তির সাগরে, যে ডুবিবে সে ভজুক নিতাই চাঁদেরে। বৈষ্ণব চরণে মোর এই মনস্কাম, ভজি যেন জন্মে জন্মে প্রভু বলরাম। দ্বিজ বিপ্র ব্রাহ্মণ যেহেন নাম ভেদ, এই মত নিত্যানন্দ অনন্ত বলদেব। অন্তর্যামী নিত্যানন্দ বলিলা কৌতুকে, চৈতন্য চরিত্র কিছু লিখিতে পুস্তকে। চৈতন্য চরিত্র স্ফুরে যাহার কৃপায়, যশের ভাণ্ডার বৈশে শেষের জিভায়। অতএব যশময় বিগ্রহ অনন্ত, গাইল তাহান কিছু পাদপদ্ম দ্বন্দ্ব। চৈতন্য চন্দ্রের পুণ্য শ্রবণ চরিত, ভক্ত প্রসাদে শেষ স্ফুরে জানিহ নিশ্চিত। বেদগুচ্ছ চৈতন্য চরিত্র কেবা জানে, তাই লিখি যাহা শুনিয়াছি ভক্ত স্থানে। চৈতন্য চরিত্র আদি অন্ত নাহি দেখি, যেন মত দেন শক্তি তেন মত লিখি। কাষ্টের পুতুলি যেন কুহকে না চায়, এই মত গৌরচন্দ্র মোরে যে বোলায়। সর্ব বৈষ্ণবের পায়ে করি নমস্কার, ইতে অপরাধ কিছু নহুক আমার। মন দিয়া শুনো ভাই শ্রী চৈতন্য কথা, ভক্ত সঙ্গে যে যে লীলা কইল যথা যথা। ত্রিবিধ চৈতন্য লীলা আনন্দের ধাম, আদি খণ্ড মধ্য খণ্ড শেষ খণ্ড নাম। আদি খণ্ডে প্রধানত বিদ্যার বিলাস, মধ্য খণ্ডে চৈতন্যের কীর্তন প্রকাশ। শেষ খণ্ডে সন্ন্যাসী রূপে নীলাচলে স্থিতি, নিত্যানন্দ স্থানে সমর্পিয়া গৌড় খ্যাতি। নবদ্বীপে আছে জগন্নাথ মিশ্রবর, বসুদেব প্রায় দেহ স্বধর্ম তৎপর। পান পত্নী শচীনাম মহাপতিব্রতা, দ্বিতীয় দেবকী যেন সেই জগন্মাতা। তান গর্ভে অবতীর্ণ হইলা নারায়ণ, শ্রীকৃষ্ণ চৈতন্য নাম সংসার ভূষণ। আদি খণ্ডে ফাল্গুন পূর্ণিমা শুভ দিনে, অবতীর্ণ হইলা প্রভু নিশায় গ্রহণে। হরিনাম মঙ্গল উঠিল চতুর্দিকে, জন্মিলা ঈশ্বর সংকীর্তন করি আগে। আদি খণ্ডে শিশুরূপে অনেক প্রকাশ, পিতা মাতা প্রতি দেখাইল গুপ্ত বাস। আদি খণ্ডে ধ্বজ বজ্র অঙ্কুশ পতাকা, গৃহ মাঝে অপূর্ব দেখিলা পিতা মাতা। আদি খণ্ডে প্রভুরে হরিয়াছিল চোরে, চোরে ভাণ্ডাইয়া প্রভু আইলেন ঘরে। আদি খণ্ডে জগদীশ হিরণ্যের ঘরে, নৈবেদ্য খাইল প্রভু শ্রীহরি বাসরে। আদি খণ্ডে শিশু ছলে করিয়া ক্রন্দন, বোলাইলা সর্বমুখে শ্রীহরি কীর্তন। আদি খণ্ডে লোকবর্জ্য হান্ডির আসনে, বসিয়া মায়ের তত্ত্ব কহিলায়াপনে। আদি খণ্ডে গৌরাঙ্গের চাপল্যয় পার, শিশুগণ সঙ্গে যেন গোকুল বিহার। আদি খণ্ডে করিলেন আরম্ভ পড়িতে, অল্পে অধ্যাপক হইলা সকল শাস্ত্রেতে। আদি খণ্ডে জগন্নাথ মিশ্র পরলোক, বিশ্বরূপ সন্ন্যাস শচীর দুই শোক। আদি খণ্ডে বিদ্যা বিলাসের মহারম্ভ, পাষণ্ডী দেখে যেন মূর্তিমন্ত দম্ভ। আদি খণ্ডে সকল পড়ুয়াগণ মেলি,
জাহ্নবীর তরঙ্গে নির্ভয় জলকেলি। আদিখণ্ডে গৌরাঙ্গের সর্বশাস্ত্রে জয়, ত্রিভুবনে হেন নাহি যে সম্মুখ হয়। আদিখণ্ডে বঙ্গদেশে প্রভুর গমন, প্রাচ্যভূমি তীর্থ হইল পাই শ্রীচরণ। আদিখণ্ডে পূর্ব পরিগ্রহের বিজয়, শেষে রাজপণ্ডিতের কন্যা পরিণয়। আদিখণ্ডে বায়ুদেহ মান্দ করি ছল, প্রকাশিল প্রেম ভক্তি বিকার সকল। আদিখণ্ডে সকল ভক্তের শক্তি দিয়া, আপনে ভ্রমেন মহাপণ্ডিত হইয়া। আদিখণ্ডে দিব্য পরিধান দিব্য সুখ, আনন্দে ভাসেন শচী দেখি চন্দ্রমুখ। আদিখণ্ডে গৌরাঙ্গের দিগ্বিজয়ী জয়, শেষে করিলেন তাঁর সর্ববন্ধ ক্ষয়। আদিখণ্ডে সকল ভক্তের মোহ দিয়া, সেইখানে বলে প্রভু সবারে ভান্ডিয়া। আদিখণ্ডে গয়া গেলা বিশ্বম্ভর রায়, ঈশ্বর পুরীর কৃপা করিলা যথায়। আদিখণ্ডে আছে কত অনন্ত বিলাস, কিছু শেষে বর্ণিবেন মহামুনি ব্যাস। বাল্যলীলা আদি করি যতক প্রকাশ, গয়ার অবধি আদিখণ্ডের বিলাস। মধ্যখণ্ডে বিদিত হইলা গৌর সিংহ, চিনিলেন যত সব চরণের ভৃঙ্গ। মধ্যখণ্ডে অদ্বৈত আদি শ্রীবাসের ঘরে, ব্যক্ত হইলা বসি বিষ্ণু খট্টার উপরে।